रहीम सत्क्षीरा पौरसभा पौर आवी लीगर अंतर्गत छय नम्बर वार्डर त्रिवार्षिक सम्मेलन सम्मेलन सम्मानित सभापति एवं सम्मेलन जिन उद्बोधन कर सत्क्षीरा पौर आवी लीगर सम्मानित सभापति शेख नसरुल हक बक्तव्य रेखे किन आगे जिला आवी लीगर सम्मानित सह सभापति प्रातन छात्र नेता अनेक अत्याचार निर्तन सह्य कर छात्रलीगर समाप्त करे दुर्दिने शेख शाहिदुद्दीन बक्तव्य रेखे जिला आवी लीगर अर्डनिंग सेक्रेटरि एककाले तखर छात्र नेता काजी आख्तार हुसैन बक्तव्य रेखे जिला आवी लीगर सम्मानित दफ्तर सम्पादक शेख हारुना रशीद बक्तव्य रेखे सत्क्षीरा उपजिला आवी लीगर प्राक्तन सभापति सत्क्षीरा उपजिला परिषद प्राक्तन वाइस चेयरमैन जिला आवी लीगर अन्यतम नेता एस एम शौकत हुसैन एवं अन्यान्य युवलीग एवं सादा जिन मेन प्लेयर तर कथा बोले जा पौर आवी लीगर साधारण सम्पादक विप्लवी प्राक्तन छात्र नेता लड़ाकू सैनिक आवी लीगर निवेदित प्राण जनाब सादात हुसैन सह हमें छात्रलीग युवलीग स्वेच्छासेवक लीग मत्स्यजीवी लीग एवं अन्यान्य महिला युव महिला लीग महिला आवी लीग एवं अन्यान्य जरा सहयोगी संगठन साथ जरा एखे एसन ते सबा के अनेक अनेक शुभेच्छा एवं धन्यवाद जरा सम्मेलन प्रस्तुति कमिटी दायित्व छें तक धन्यवाद जाना अनेक धन्यवाद हमें चाह अंतर चेल सत्क्षीरा पौरसभा के एक शक्तिशाली आवी लीगर घाटी रूपान्तरित करते हैं अपना अने के जानें जिला सब समय अनेक शक्तिशाली छो नाना विध कारण स्वाधीनतार पर आस्ते आस्ते कर दुरबल हो जाए एलिका थे बार बार निर्वाचित हत से ही स्वाधीनता बिरोधी चक्र जमात चार बार निर्वाचित होलिका थे एवं मुस्लिम लीग एक बार निर्वाचित हो खान सबुर खान परवर्ती उन्नी चले गजिया फैज एमनी भाव एलिकार मानुष मुक्तिजुद्धर साथ वंचित छो निर्तित निपीड़ित छोड़ दल लोक दल कर्मी नेता सबा अनेक निर्तित निपीड़ित छो विभिन्न समय तर अत्याचार नेमे अत्याचारित होता क्या छियान्ब्बे क्षमता छो आवी लीग बंगबंधु के हत्यार पर एक बचर पर जनित्री शेख हसीनार नेतृत्व अपना जानें बंगबंधु के अनुसार पचहत्तर सपरिवार निर्माण व्यवस्था करा है जे हत्या एक जघन्यतम हत्या पृथ्वी मध्य से हत्यार पर कन्या जनित्री शेख हसीना जिन आज के बांग्लादेश प्रधानमंत्री उन्नी तक विदेशे छय बचर पर देशे फिर आवी लीगर सभानेत्री हिसाब देशे फिर पर घात प्रतिघात जेल जुलम अत्याचार निर्तन सह्य कर एकुश बचर पर बांग्लादेश आवी लीग के राष्ट्रीय क्षमत नहीं आसें छियान्ब्बे साले बंगबंधु रेखे जाए परिकल्पना कारण जातीय पिता बंगबंधु मात्र साढ़े तीन बचर राष्ट्रीय क्षमत क्योंकि सुदूर प्रसारी उन्नी परिकल्पना करल्पना माफिक जनत्री शेख हसीना काज शुरू करें किंतु 2001 निर्वाचने आवी लीग विपुल भोटे जयलाभ करार पर विपुल संख्यक संसद सदस्य निर्वाचित हार पर मात्र 79 सीट दिए आवी लीग के परास्त करा है बीएनपी एवं जमात ऐक्यबद्ध भावे राष्ट्रीय क्षमत जाए 2001 साल थे 2006 साल निर्तन निपीड़न हत्या मामला बहु किछु करा हयेछे आवी लीगर कर्मी उपरे नेतादेर उपरे अनेक नेता के हारिये जरा देशप्रेमिक आसनुल्लाह मास्टर
থেকে শুরু করে মঞ্জুল ইমাম খুলনার এমনি ভাবে এস এম কিবরিয়া সহ অসংখ্য নেতা কর্মীদেরকে মারা হয়েছে, তারপরও তারা ক্ষান্ত হয় নাই। বঙ্গবন্ধুকে 1975 হত্যা করা হলো এবং আওয়ামী লীগকে তারা মনে করেছিল আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু যখন দেখল জননেত্রী শেখ হাসিনা তারই খুলনার হাতে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, তখন সুপরিকল্পিত ভাবে এই তারেক রহমান সহ 2004 সালে 21 আগস্ট গ্রেন হামলার মধ্য দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে বের করতে চেয়েছিল, আওয়ামী লীগের সমস্ত নেতাদেরকে সেদিন মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমত 2004 সালের 21 আগস্ট গ্রেনেড হামলার কথা আপনারা কম বেশি সবই জানেন। আমাদের সেদিন 24 জনের মতন আওয়ামী লীগের মানুষরা সেদিন নিহত হয়, আইবুর রহমান সহ, যে আইবুর রহমান বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন, এই আইবুর রহমানকে মেরে ফেলা হলো এবং জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহর অশেষ কৃপায় মানব ঢাল সৃষ্টি করে জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করলো, কারা করলো? আওয়ামী লীগের নেতারা। সেদিন আমাদের সিটি কর্পোরেশনের মেয়র হানিফ ভাই, আমাদের মায়া ভাই, আমু ভাই, সবাই মানব ঢাল তৈরি করে সেদিন নেত্রীকে রক্ষা করা হলো, কিন্তু আমাদের অসংখ্য নেতা কর্মীর শরীরে ছিল স্প্রিন্টার, এই হানিফ ভাই স্প্রিন্টার নিয়ে মারা যান এবং অনেকে ধুকে ধুকে স্প্রিন্টার নিয়ে ওনারা মৃত্যুবরণ করেন। এই হলো বিএনপি জামাতের ইতিহাস। ওরা এখন অনেক বড় বড় কথা বলে, ওরা বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করে, বিভিন্ন রাষ্ট্রে যেয়ে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আজকে জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশকে উচ্চ মাত্রায় নিয়ে গিয়েছেন, তখন তারা দেশে বসে এবং দেশের বাইরে ব্যাপক ষড়যন্ত্র করছে, কি করে আওয়ামী লীগকে ক্ষমতা হাত থেকে নামানো যাবে। কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের সহায় থাকবেন, আমরা দেশ পরিচালনায় আবারও 2024 সালে নির্বাচন হলে ইনশাল্লাহ আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাব। আল্লাহ তাআলা সবসময় সাহায্য করেছেন আমাদের প্রধানমন্ত্রীকে, কেন করেছেন এটা আমার নিজের কথাই বলছি। উনি আপাদমস্তক একজন মুসলমান, যেমনি ভাবে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন একজন আপাদমস্তক মুসলমান, কিন্তু অসাম্প্রদায়িক। আমাদের নেত্রী তাহাজ্জুদে নামাজ পড়ে ঘুমান এবং সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে রাষ্ট্রীয় কর্মকাণ্ড শুরু করেন, এমন একটি নেক বান্দাকে আল্লাহ সাহায্য করে। অতএব আমি আমার সে আত্মবিশ্বাস থেকে বলছি জননেত্রী শেখ হাসিনা পুনরায় ইনশাল্লাহ বাংলাদেশে নির্বাচন হবে এবং উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমরা আমাদের কথা কিছুটা বলি, এই সাতক্ষীরার মাটি খুব উর্বর, সাতক্ষীরায় যে কোনো ধরনের ফসল আপনারা ফলাতে যান সেই ফসলগুলো হবে, কিন্তু কিছু সংখ্যক মানুষ খুব বর্বর, সেই মানুষগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আর কেউ কেউ আওয়ামী লীগের মধ্যে গোপনে লুকে আওয়ামী লীগকে ধ্বংস করতে চায়, তাদের থেকে সাবধান থাকতে হবে। আমি সবসময় দেখেছি স্বাধীনতার পর থেকে আমাদের দুর্ভাগ্য আওয়ামী লীগের মধ্যে সুকৌশলে ঢুকে আওয়ামী লীগকে ধ্বংস করতে চায়। আজকে ছাত্রলীগের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র চলছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এরা কি সত্যিকার অর্থে ছাত্রলীগের ছেলে বলে? আমি মোটেই বিশ্বাস করি না। ছাত্রলীগের ছেলেরা সমস্ত কুকাম করতে পারে না, অপকর্ম করতে পারে না, এটাও তারা সুকৌশলে ছাত্রলীগের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এমনি ভাবে আমাদের প্রত্যেকটি সংগঠনকে কলুষিত করার পায় তারা চলছে, আমাদেরকে সাবধান থাকতে হবে, কে আপন এবং কে পর এটাকে আমাদের বুঝতে হবে, চিন্তা চেতনায় নিয়ে আসতে হবে, সজাগ থাকতে হবে। সজাগ থাকা সতর্ক থাকার কোনো বিকল্প নাই। স্বাধীনতা থেকে শুরু হয়েছে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। স্বাধীনতার সময় খন্দকার মুশতাক বঙ্গবন্ধুর সাথে দীর্ঘদিন রাজনীতি করার পরও এই খন্দকার মুশতাক জাতির পিতা বঙ্গবন্ধুর হত্যার সাথে জড়িত ছিল, তার পরিকল্পনায় জেনারেল জিয়া সহ
মেজর ডালিম নূর এবং অন্যান্য যারা ছিল যারা ফাঁসিগ্রস্ত চলেছে তারা সবাই জড়িত ছিল। আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমার অনেক মনে পড়ে বারবার উনি আবহাওয়ার একটা প্রতিষ্ঠা বার্ষিকীতে উনি বলেছিলেন যে বাঙালি জাতির উপরে আমার ঘাড়ে অনেক কলঙ্কের বোঝা আছে, বঙ্গবন্ধু হত্যার বিচার করা শেষ হয় নাই, স্বাধীনতা বিরোধীদের মানবতা বিরোধীদের বিচার করার শেষ হয় না, এই বিচার কাজ যদি আমি করতে পারি তাহলে কলঙ্কের বোঝা আমার ঘাটতে অনেকটা নেমে যাবে। উনি সেটা করেছেন, উনি বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে বিচারহীন কোনো কর্মকাণ্ড হয় না, বিচারের আওতায় অন্যায় করলে সাজা পেতে হবে, এই জিনিসটা উনি প্রমাণ করেছেন। এবং উনি যদি প্রধানমন্ত্রী না হতেন বঙ্গবন্ধু হত্যার বিচার হতো না, উনি যদি প্রধানমন্ত্রী না থাকতেন মানবতা বিরোধীদের বিচার হতো না, যেটা বাংলার মাটিতে হয়েছে মানবতা বিরোধীদের বিচার হয়েছে, বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে, তাতে করে আমরা খুশি। কিন্তু আমাদের সাতক্ষীরার বেশ কিছু কলঙ্কের বোঝা আমাদের ঘাড়ে আছে, এই বোঝাটা আমাদেরকে নামাতে হবে এবং সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন। আমরা সব সময় স্বপ্ন দেখি একটি সুন্দর নান্দনিক সাতক্ষীরা বানাতে, কারণ কেন আমি ভাবি সেটা আপনাদেরকে একটু বলি। সেটা হলো এই সাতক্ষীরা যেমন আমি বলেছি মাটি খুব উর্বর, এখানকার ছেলেরা মেয়েরা লেখাপড়ায় ভালো, ছেলেরা মেয়েরা খেলাধুলায় ভালো, ছেলেরা মেয়েরা সংস্কৃতিতে ভালো, অর্থাৎ সর্বক্ষেত্রেই কিন্তু আমরা ভালো করছি। যখনই আমরা রাজনৈতিকভাবে চিন্তা করি তখন আমাদের অনেক কষ্ট হয়, কারণ এই সাতক্ষীরা অসংখ্য মুক্তিযোদ্ধা আছে, আমি নিজে আমার সাথে অনেক মুক্তিযোদ্ধা যারা লেভেল কমান্ডে ছিল, এই সাতক্ষীরা শ্যামনগর সদর কালীগঞ্জ দেবাটা এবং বিভিন্ন এলাকার তালা, এরা আমার সাথে লেভেল কমান্ডে ছিল এবং লেভেল কমান্ডাররা 1971 সালে ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে, যে ঘটনায় সে 1971 সালে সারা পৃথিবীকে নাড়া দিয়েছিল যে বাংলাদেশে একটি কমান্ডো অপারেশন হচ্ছে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হচ্ছে, যেটাকে অনেকেই প্রমাণ করতে চেয়েছিল যে বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধ হচ্ছে না। এমনি ভাবে যদি আমাদের মুক্তিযোদ্ধা বা এখানে অনেক আমার বন্ধু হাবলু এনামুল দিদার কামাল সিরাজ যাকে বুধাটায় রাজাকাররা মেরে ফেলে, অতএব এদের যে অবদান সরাসরি ব্যাটলে কাজল ফোকন এরা মারা যায় সরাসরি ব্যাটলে এই দেবাটা নদীর তীরে, তাহলে এই মুক্তিযোদ্ধায় যদি সাতক্ষীরা থাকে তাহলে সাতক্ষীরা কেন জামাত বিএনপির ঘাঁটি বলে ওরা যে দাবি করে কেন হবে। অথবা মনে প্রাণে বিশ্বাস করে আমরা যদি জনগণের পাশে থাকি, আমরা যদি জনগণকে ভালোবাসি, জনগণকে যদি কাজের মধ্য দিয়ে ভালোবাসার মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে আওয়ামী লীগ জামাত বিএনপির থেকে অনেক ভালো দল, এবং ইতিমধ্যে আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা যান এই শহর থেকে 14টি আমার সংসদীয় আসন নিয়ে বলি, আপনারা যান জিজ্ঞাসা করেন যে কোনো মানুষকে বলেন যে কোন কাজটা আপনাদের এলাকায় হয়নি, উত্তর কি পান আমাকে জানাবেন, আমি এতগুলা মানুষের সামনে বললাম, কারণ 10 বছর আমি গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে গ্রামগঞ্জের মানুষের কি সমস্যা ইউনিয়নবাসীর কি সমস্যা সেগুলো করার চেষ্টা করেছি, বলতে গেলে অনেক সময় লাগবে হয়তো তার মধ্যে আজান হয়ে যাবে সেজন্য আমি বলতে চাচ্ছি না, বাট আপনারা যান এটা আমার একটা ওপেন চ্যালেঞ্জ থাকলো আপনাদের কাছে, যান জিজ্ঞাসা করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কেউ বলবে না যে কোনো কাজ হয় না, বরঞ্চ আমি বলতে পারি এই পৌর এলাকার পৌরবাসে কে পরিপূর্ণ মাত্রায় পৌর নাগরিক হিসেবে যা যা সুবিধা পাওয়া উচিত অনেক কিছু থেকে তারা বঞ্চিত। কিন্তু আমি বিশ্বাস করি পৌরসভার কিছু ঝামেলা ছিল, সেই ঝামেলাগুলো আস্তে আস্তে করে চলে যাচ্ছে, ইনশাআল্লাহ আগামীতে এই পৌরসভার চেহারা চেঞ্জ হয়ে যাবে। এক সময় ছিল 180 কোটি টাকা, আমি 7 বছর আগে এই টাকাটা নিয়ে এসেছিলাম, জার্মান গভর্নমেন্টের টাকা ওটাকে আরো 65 কোটি টাকা বেড়েছে, তাহলে চলে যায় 2,50,000 কি 45 কোটি টাকায়, ড্রেন হবে, সুন্দর রাস্তা হবে, সুপেয় পানির ব্যবস্থা হবে, বিদ্যুৎ থাকবে, ইত্যাদি ইত্যাদি নানাবিধ কর্মকাণ্ড আছে, কারণ অত্যন্ত ডিসঅর্গানাইজ আর আনঅর্গানাইজ যেটাই বলি না কেন এই সাতক্ষীরা পৌরসভা, এই পৌরসভা সুন্দর একটা পরিকল্পনা মাফিক বেড়ে ওঠে নাই, কিন্তু যদি বেড়ে উঠত তাহলে এই পৌরসভার এই দুরবস্থা হতো না।
অতি বর্ষণে পানি জমে যায়, মানুষ কষ্ট পায়, রান্নাঘর আর বাথরুম একাকার হয়ে যায়। অনেক এলাকা আমি পরিদর্শনে গিয়েছি, আমার কষ্ট লাগে, আমি সেগুলো সমাধান করার চেষ্টা করেছি এবং এটা একটা চলমান প্রসেস করছি। আমি বিশ্বাস করি পৌরবাসী একটি নান্দনিক পৌরসভা পাবে ইনশাল্লাহ, কিন্তু চুপচাপ বসে থেকে কাজ না। আপনাদের এলাকার জনপ্রতিনিধি আছে, এইখানকার 9টি ওয়ার্ড 9জন কাউন্সিলর আছে, একজন পৌর মেয়র আর 3জন মহিলা কাউন্সিলর, 9, 3, 12 একটা এখানে বসে আছে আপনাদের কাউন্সিলর। ওকে জিজ্ঞেস করেন ওদেরকে কতটা ডিও আমি দিয়েছি, কতটা কর্মকাণ্ড আমি করেছি, ও উত্তর দিতে পারবে ভালো। এবং আমি যে টাকাগুলো নিয়ে এসেছি সেই টাকার কর্মকাণ্ডগুলো হচ্ছে, তাদের প্রচেষ্টায় একটি টাকাও তারা নিয়ে আসতে পারে নাই। যাই হোক, হ্যাঁ, এবং আমরা আমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশের আক্তার তার বক্তৃতায় বোধহয় বলছিল যে নতুন বই চিন্তা করে ভাবা যায়। আমি যখন ইংল্যান্ডে গিয়েছিলাম কমনওয়েলথ কনফারেন্সে, তখন যখন আমি বলছি সেই 15 সালে এবং 16 সাল পরপর দুইবার গিয়েছিলাম, আমি যখন বলেছি আমাদের প্রধানমন্ত্রী 35-37 কোটি বই ছাত্রদের হাতে তুলে দেয়, অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, এবং বিনামূল্যে, বিনামূল্যে তো বটেই, নতুন বইয়ের ঘ্রাণ আলাদা, বাচ্চারা অনেক খুশি হয়। এবং উনি 9 সালে সরকার গঠন করার পর থেকে উদ্যোগী সেই বই দিয়ে যাচ্ছেন এমনি ভাবে, আর এমন কোন ভাতা নেই যে দেওয়া হয় না। 100-এ কতটি খাতে আমরা প্রণোদনা দিই, মানুষকে সাহায্য করি। আর এবার তো প্রতিবন্ধী ভাতা 100%, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যারা অনলাইনে অ্যাপ্লাই করেছে তারা সবাই পাবে ইনশাল্লাহ। আমিও পার্লামেন্টে বলেছি আশা করি যে বিধবা বয়স্ক ভাতা সবাই পাবে ইনশাল্লাহ, অ্যাপ্লাই করলেই পাবে। যাই হোক, এরপরে উনি পেনশন স্কিম চালু করেছেন, যত ভালো কাজ উনি করতে চান জনগণের স্বার্থে ততই সমালোচনা করে এই বিএনপি আর জামাত, যাদের জন্ম হয়েছে এই ক্যান্টনমেন্টে, যারা হত্যার মধ্য দিয়ে রাজনীতি করে, যারা বঙ্গবন্ধুকে হত্যা করে বাংলাদেশে রাজত্ব করতে চেয়েছিল, আজকে যেহেতু তারা রাজত্ব করতে পারছে না, স্বাধীনতা বিরোধী কুচক্রী মহল তারা নানা ষড়যন্ত্রে মিলিত হয়ে তারা ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে, জনতা শেখ হাসিনার বিরুদ্ধে। চিন্তা করা যায় 19 বার আমাদের নেত্রীকে হত্যা করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে, ঢাকায়, ব্রাহ্মণবাড়িয়ায়, খুলনা, সাতক্ষীরা, এমনি ভাবে যদি বলি নাটোর, বহু জায়গায় আমাদের প্রধানমন্ত্রীকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি যে বারবার যে কথাটি বলতে চাই, যন্ত্রী শেখ হাসিনাকে আল্লাহ পাক রক্ষা করেন, আল্লাহ পাক ভালোবাসেন, এবং ভালোবাসেন বলেই যন্ত্রী শেখ হাসিনা দৃঢ়তার সাথে, বলিষ্ঠতার সাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই টেলিভিশনে দেখেছেন যে উনি ইউনাইটেড নেশনসে গিয়েছেন কি কথা বলেছেন, এবং আমেরিকার মাটিতে বসে আমেরিকা যে যা যা কথা বলছে তার জবাব তো লিখে দিচ্ছেন। সৎ সাহস লাগে, বঙ্গবন্ধুর কন্যা বলেই তার সৎ সাহস। বঙ্গবন্ধু যেমন পৃথিবীর কোন মানুষের সামনে, কোন রাষ্ট্রনায়কের সামনে মাথা নত করেন নাই, কোনদিন আপোষ করেন নাই, এদেশের মানুষের সাথে, এদেশের নিরীহ নির্যাতিত জনগণের সাথে কিন্তু সবসময় উনি লড়াই সংগ্রাম করেছেন, 23 বছর আন্দোলন সংগ্রাম করে, টাইম আছে নাকি শেষ হয়ে যাচ্ছে, ও আমি শেষ করে দিচ্ছি, 23 বছর আন্দোলন সংগ্রাম করে একটি নিরস্ত্র গোষ্ঠীকে অর্থাৎ বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে এই দেশকে সৃষ্টি করেছেন একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমরা জাতির পিতা, সমস্ত পরিবারের জাতির পিতা, সহপরিবার, সকল সদস্য আত্মার মাগফিরাত কামনা করছি, এই সম্মেলনের শুভ কামনা করছি। আবারও যে সমস্ত নেতৃবৃন্দ এসছেন ও আপনারা যারা কষ্ট করে এসছেন আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, মহিলাদেরকে দেখে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি, মহিলাদেরকে জাগ্রত করতে হবে, তবে আমাদের আমরা কখনোই পরাস্ত হব না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ প্রিয় নেতাকে।